আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন হাই দেই, হাই মানে হাঁচি দেই, বাংলাতে গ্রাম অঞ্চলে আপনারা শুনবেন হাঁচি বলে, হাঁচি। ওকে, আমি হাঁচি বললাম। যখন আমরা হাঁচি দেই তখন আমরা কি দোয়া পড়তে পারি, অর্থাৎ আমাদের হাঁচি যখন আসে তখন আমরা এই দোয়াটা পড়বো। দোয়াটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন, নিজে আমল করবেন, অপর ভাইকে আমল করার তাগিদ দিবেন। যদি আমার এইরকম আরও ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিবেন। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্ক্রিন আমি দিয়ে রাখবো, আপনার স্ক্রিন থেকেও করে নেবেন। থ্যাংক ইউ ভেরি মাচ এতক্ষণ মূল্যবান কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।